Welcome and assalamu alaikum everyone. Welcome to our US Food Mart. Hopefully you all are doing well and healthy. So আজকে আমি যে প্রোডাক্টটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে ন্যাচারালস বাউন্টির জিঙ্ক ফুড সাপ্লিমেন্ট। আমরা সবাই জানি জিঙ্ক ইজ টু ইম্পর্টেন্ট ফর আওয়ার হিউম্যান বডি অ্যান্ড লাইক আউটসাইড অফ লাইক দেখা যায় যে বাহিরের যে কান্ট্রিগুলো আছে তারা কিন্তু মূলত ফুড সাপ্লিমেন্ট খেয়ে এত ফিট আছে, এত অ্যাক্টিভ আছে, এত ইয়ং আছে এবং এত সুন্দর আছে। সত্যি কথা বলতে যারা আসলে বাইরের কান্ট্রিগুলোতে থাকে তারা কিন্তু জানে যে ফুড সাপ্লিমেন্ট কতটা ইম্পর্ট্যান্ট এবং দেখা যায় যে বিশ্বব্যাপী সবাই কিন্তু ফুড সাপ্লিমেন্ট খাচ্ছে এবং ওয়ার্ল্ড ওয়াইড সবাই যেহেতু খাচ্ছে এটা একদমই বলবো যে সেফ ফর আওয়ার বডি এবং এটা হচ্ছে মানবদেহের জন্যই বানানো। এবং আমরা সবসময় ইউএস ফুড মার্ট থেকে আপনাদেরকে অথেন্টিক অ্যান্ড অরিজিনাল প্রোডাক্টটাই দিব। যেমন ন্যাচারালস বাউন্টি কিন্তু খুবই ওয়েল রিনাউন্ড এবং হচ্ছে ফেমাস একটি ব্র্যান্ড, মোস্ট ওয়ান্টেড একটি ব্র্যান্ড। এটা হচ্ছে মেড ইন দ্য ইউএসএ এবং এখানকার যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে ওয়ার্ল্ড ওয়াইডের বেস্ট সিলেক্ট করা ইনগ্রিডিয়েন্ট দিয়েই কিন্তু এই সাপ্লিমেন্টটা বানানো। সো আমাদের কিছু করতে হবে না, ডেইলি আমরা জাস্ট একটা করে এই সাপ্লিমেন্টটা খাবো। খাবারের সাথে খেলে সব থেকে ভালো আর কি ডাইজেস্ট হয়। সো ন্যাচারালস বাউন্টির এই জিঙ্ক যে সাপ্লিমেন্টটা 50 mg আপনারা পাচ্ছেন 400 ট্যাবলেটস, ঠিক আছে। অ্যান্ড দিস ইজ স্পেশালি ফর ইমিউন হেলথ। আমরা হচ্ছে আমাদের যারা কনজিউমার্সরা আছেন তাদের সবাইকে আমরা হাইলি রেকমেন্ড করি জিঙ্কের এই সাপ্লিমেন্টটা, বিকজ এটা আমাদের ইমিউনিটির জন্য দারুণ ভালো কাজ করে। কারণ আমরা দেখেছিলাম যে সম্প্রতি যখন একটা করোনা ভাইরাস এসেছিল এবং অনেক কান্ট্রিতে এখনও আছে, অনেকেরই এখনও হয় এবং তারা বিশেষভাবে আক্রান্ত হয় এবং তারা কিন্তু হচ্ছে জটিলতার মধ্যে দিয়ে পার করে। কারণ বাংলাদেশে ইমিউনিটির যে একটা ব্যাপার থাকে যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক কম, যার কারণে অল্প কিছুতেই আমরা বেশি তাড়াতাড়ি আক্রান্ত হয়ে যাই এবং জটিলতার মধ্যে পড়ে যাই। দ্যাটস ওয়াই আমি বলবো যে ইমিউন সিস্টেমটাকে আসলে বুস্ট আপ করা খুবই ইম্পর্ট্যান্ট। সো দ্যাটস ওয়াই এই জিঙ্ক সাপ্লিমেন্টটা কিন্তু আমাদের ইমিউন সিস্টেম ফাংশন করে এবং হচ্ছে জিঙ্ক আমাদের বডিতে সেল ডেভেলপমেন্ট করে, আমাদের স্ট্রেস কমায়, স্কিনের জন্য এটা খুবই ভালো বিকজ জিঙ্ক হচ্ছে অ্যান্টি এজিং প্রপার্টিস আছে এটার মধ্যে। সো দ্যাটস ওয়াই হচ্ছে আমাদের এজিং প্রসেসটা ডিলে করে, আমাদের স্কিনে এজিংয়ের সাইন লাইক wrinkles অ্যান্ড ফাইন লাইন্স রিডিউস করে। এবং অনেকে হয়তো জানেন না যে ক্যান্সারের যে চান্সেস থাকে জিঙ্ক সাপ্লিমেন্ট খেলে কিন্তু ক্যান্সার হওয়ার চান্সেস অনেকাংশে কমে যায়। অ্যান্ড স্পেশালি এটা কিন্তু ব্লাড সুগার লেভেলটাকেও লাইক মেনটেন করে অ্যান্ড ব্যালেন্স করে। এটা আই হেলথের জন্য খুবই ভালো এবং স্পেশালি হার্টের জন্য এটা খুবই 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 ভালো। যত বলবো ততই কম হবে। এটা বেসিক্যালি হচ্ছে হার্ট রিলেটেড যে ডিজিজগুলো আমাদের হয়, হৃদরোগের ঝুঁকি কমাতেও কিন্তু সহায়তা করে, ঠিক আছে। অ্যান্ড ম্যাক্সিমাম ডক্টরসরা বলেন যে যাদের চুল পড়ছে, ঠিক আছে, বা নতুন চুল গজাচ্ছে না, চুল দীর্ঘ লম্বা হচ্ছে না, ঘন মজবুত হচ্ছে না, তারা কিন্তু জিঙ্ক সব সময় খাবেন। এটা ছেলে মেয়ে সবার জন্য খুবই উপকারী। আমি হাইলি রেকমেন্ড করব সবাইকে। এটা কিন্তু ক্ষত দ্রুত সারাতে কার্যকরী, অ্যাকনি অ্যালার্জি দূর করে এবং ইমিউন হেলথের জন্য এটা দারুণ ভালো। নার্ভের জন্য খুবই ভালো, এই যে আমাদের নার্ভ সিস্টেমের জন্য। ব্রেইন ডেভেলপমেন্ট করে, বোনস অ্যান্ড টিথ, হাড় এবং দাঁত মজবুত করতে সাহায্য করে এই জিঙ্কের সাপ্লিমেন্ট এবং স্কিনকে গ্লো করে। আপনারা টানা কন্টিনিউ খেলেই বুঝতে পারবেন আপনাদের যে ড্যামেজ স্কিনটা খুব সুন্দরভাবে রিপেয়ার হয়ে যাবে। অ্যান্ড